হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনাদের পাখিদের সাথে খুব ভালোই আছেন। সবার পাখি সুস্থ সবল আছে। আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে এই উইন্টার পিরিয়ডে, শীতের সময় পাখিদের যে প্রবলেমসগুলো হয় সেই প্রবলেমসগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করবো কিছুটা। আমরা নিজেরা কিছুটা সেই প্রবলেমের সঙ্গে ফেস করেছি। দেখতে পাচ্ছেন আমাদের এখানে বেশ কয়েক জোড়া পাখি রয়েছে। এই সামনে যে পাখিটা বসে রয়েছে সেটি নর্মাল রোজি। ওর বাঁ দিকের চোখটাতে একটা প্রবলেম রয়েছে, একটু শীতের সময় ঠান্ডা লেগেছিল, সেই নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। এই যে প্রবলেমটা লাভ বার্ড যারা ব্রিডার তাদের ক্ষেত্রে এটা মারাত্মক সমস্যা। আমরাও সমস্যা ফেস করেছি। অলরেডি আপনাদেরকে দেখাই, এখানে দুটি পাখি আলাদা করে রাখা রয়েছে, অফলাইন দুটি পাখি। এই দুটো পাখি সেমি অ্যাডাল্ট পিরিয়ডের, কিন্তু এবার ঠান্ডার সময় মারাত্মক পরিমাণে ওদের ঠান্ডা লেগে যায়। এখন যে কন্ডিশন দেখতে পাচ্ছেন সেটা অনেক বেটার আছে, কিন্তু যদিও ডান দিকের পাখিটা এখনো বেশখানে অসুস্থ, বডি ওয়েট হালকা হয়ে গিয়েছে। আর বাদে বাকি যে পাখিগুলো রয়েছে সেগুলো এখনো পর্যন্ত সব ঠিকঠাক। বিশেষ করে এই দুটো পাখি যেহেতু অসুস্থ ছিল, তাই এদেরকে আলাদা করে রাখা হয়েছে। চোখের কন্ডিশন দেখলে আপনি বুঝতে পারবেন চোখ এখনো খুলছে না। আমরা যতটা সম্ভব এদেরকে ট্রিটমেন্ট করার চেষ্টা করেছি। এখন যেমন বাঁ দিকের পাখিটা আগের থেকে এখন বেটার কন্ডিশনে রয়েছে। তো এইগুলোর জন্য আমরা যে মেডিসিনগুলো ব্যবহার করেছি সেই মেডিসিনগুলো সম্পর্কে আপনাদের কিছু গাইডলাইন দিতে চাই, সেইগুলো সম্পর্কে কিছু বলবো। এক নম্বর বিষয় যেটা যে শীতকালে যেমন ন্যাচারাল সানরেটা পাওয়া যায় না, তার জন্য আমরা 100 ওয়াট বাল্ব লাগিয়েছি, যাতে একটুখানি রুম টেম্পারেচারটা বাড়ানো যায়, সেটার চেষ্টা করেছি আমরা। পাখি সবার আগে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে যে স্যালাইন ওয়াটার। আপনারা জানেন ভালো করে যে স্যালাইন ওয়াটার দিয়ে সবসময় চোখটা ধুয়ে ভালো করে, কটন, শুধুমাত্র পিওর কটন ব্যবহার করে স্যালাইন ওয়াটার দিয়ে চোখটা ধুয়ে আমরা এই ড্রপটা ব্যবহার করেছি। দিনে 3 বার ব্যবহার করতে পারলে ওয়েল অ্যান্ড গুড। আমরা মিনিমাম 2 বার করে এবেলা ব্যবহার করেছি। কিপ্লক্স বলে এইটা মার্কেটে পাওয়া যায়, অ্যাভেলেবেল, আপনারা দেখতে পারেন। এবং এইটা খুব ভালো একটা ড্রপ, যেটাতে বাকি পাখিগুলোর চোখের কন্ডিশনস বেটার হয়েছে। এদেরকে চিকিৎসা চলছে, এদেরও এখন আগের থেকে অনেক ফার বেটার আমরা দেখতে পাচ্ছি, রেজাল্ট পেয়েছি। এটা আমাদের কেনা হ্যালো স্ট্রিট মার্কেট থেকে কেনা একটা ওষুধ, যেটা জলের সঙ্গে দেওয়া হয়। এটা ঠান্ডা লাগার জন্য মক্স 500 দিলে পরে পাখি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। তার সাবস্টিটিউট হিসেবে এই পাউডারটা ব্যবহার করা হয়েছে। এটাও ব্যবহার করা হয়েছে, ভালো ফলাফল পাওয়া গেছে। আর তার সঙ্গে পাখির হেলথ কন্ডিশনের কথা মাথায় রেখে যেটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে মাল্টিভিটামিন। একটা মাল্টিভিটামিন ব্যবহার করা হয়েছে, অ্যাম্বিপ্লেক্স, খুব ভালো মাল্টিভিটামিন, এবং আদার্স পেটসের জন্য এটা খুব ভালো। তো মাল্টিভিটামিন ব্যবহার করলে পরে যেমন পাখি সুস্থ হয় বা তার হেলথ কন্ডিশন ফিরে পাওয়া যায়, তেমনি আরেকটা জিনিস সমস্যা হয়, সেটা হচ্ছে গিয়ে এর সঙ্গে সঙ্গে পাখি ডাইজেস্টিং প্রবলেম চলে আসে, অর্থাৎ বাকি পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তো মাল্টিভিটামিন ব্যবহার করার পাশাপাশি আমরা যেটা দেখি, তাহলে সবসময় খেয়াল রাখি, সেটা হচ্ছে যাতে কোনো কারণের জন্য তার পেট খারাপের জন্য ডিহাইড্রেশন না হয়ে যায়। তাই এই মাল্টিভিটামিন যখন আমরা ব্যবহার করেছি, সঙ্গে সঙ্গে আমরা যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে নিওপেপটিন, খুব এসেনশিয়াল। নিওপেপটিন ব্যবহার করেছি কারণ নিওপেপটিন বাচ্চাদের ক্ষেত্রে, জানেন, আমরা মানুষের বাচ্চাদের ক্ষেত্রেও আমরা ব্যবহার করে থাকি। আমাদের বাচ্চাদের ক্ষেত্রে এই নিওপেপটিনের জন্য তার পেট খারাপটা অনেকটা কিন্তু সমস্যার সমাধান হয়ে গেছে। তো আমিও এটাই সাজেশন দেবো যে যখনই আপনারা কোনো মাল্টিভিটামিন বি কমপ্লেক্স টাইপের জিনিস ব্যবহার করছেন, খেয়াল রাখুন পাখির যদি পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আপনারা নিওপেপটিন ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো এফেক্টিভ। এবং সেটা অল্টারনেটিভভাবে, যদি আপনি একদিন অ্যাম্বুলেক্স ব্যবহার করেন, তাহলে একদিন বাদ দিয়ে কিন্তু নিওপেপটিন ব্যবহার করুন, যদি পাখি পেট খারাপ থাকে তো। এবং ভিটামিনটাও সপ্তাহে 2 দিনের বেশি দেওয়ার চেষ্টা করবেন না। আচ্ছা, নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন অস্ট্রোভেট। এই জিনিসটা এবং এর সঙ্গে ভিমারেলের সঙ্গে অ্যাটাচ করে তারপরে ব্যবহার করতে হয়। এটা এখনকার জন্য নয়, এটা আমাদের রয়েছে বলে আপনাদেরকে এই ভিডিওতে একবারেই আমি ইনফরমেশনটা দিয়ে রাখছি। এটা ভিটামিন এ, এটা ক্যালসিয়ামের জন্য মেনলি প্রোভাইড করা হয়। যখন ব্রিডিং সিজন চলছে, বাকি যখন অলরেডি ডিম দিয়ে দিয়েছে বা সেগুলোকে তা দিচ্ছে, হ্যাচিং করছে, তো সেই সময় এই জিনিসটা দেওয়া খুব এসেনশিয়াল। কারণ এটার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। পাখি ন্যাচারাল ক্যালসিয়াম যদি না পায়, তাহলে এটা থেকে ক্যালসিয়াম পেতে পারে। এই ভিমারেল পুরোটাই, এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা 30 ml দেখতে পাচ্ছেন, 30 ml পর্যন্ত রয়েছে ভিমারেল। এই 30 ml ভিমারেলটা এখানে লেখা রয়েছে যে এখানে 500 ml কিন্তু অসরোডের সঙ্গে 30 ml ভিমারেল ব্যবহার করতে হয় একসাথে। এবং আমরা এইটা পুরোটাই এর মধ্যে ব্যবহার করে একসাথে এটাকে গুলে এটা পাখির খাবারের সঙ্গে মিশিয়ে দিতে পারেন। অল্প পরিমাণে যারা ভাত ব্যবহার করেন তারা ভাতের সাথে দিতে পারেন, এবং এটসেট্রা। আপনারা
যেরকমভাবে পাখিকে দেওয়া যায়, জলের সাথে না দেওয়াটাই ভালো আমি বলবো, কারণ জলের সঙ্গে দিলে এটা একটু ভারী হয় যেহেতু ক্যালসিয়াম, তাই জলের নিচে থিতিয়ে পড়ে থাকে আর আলটিমেটলি পাখি শরীরে যায় না। সেই জন্য কোনো সফট ফুডের সাথে এটা যদি ব্যবহার করে সব থেকে বেশি ভালো ফল দিতে পারবে। এটা সেই পিরিয়ডে যখন পাখি ডিম প্রোভাইড করেছে, ডিম যখন দিয়েছে, ডিম যখন তা দিচ্ছে, সেই সময় পাখির শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম দরকার হয়, সেই সময় এটা ব্যবহার করুন, তাহলে বেটার ফল হবে। আর শীতকালের যে সমস্যাগুলো, তার জন্য যে ওষুধগুলো মোটামুটি শীতকালের জন্য ব্যবহার করা বেটার, যেগুলোতে মেজর প্রবলেম চোখের সমস্যাগুলো কাটবে, চোখে ঠান্ডা লাগার সমস্যা বা ভিটামিনসের অভাব হলে অ্যাম্বিপ্লেক্স ব্যবহার করা যায়, এবং ভিটামিন ব্যবহার করলে আবার যে পেট খারাপ হয় তার জন্য নিওপেপটিন ব্যবহার করা যেতে পারে। এগুলো একটা মেজর প্রবলেম লাভার্সের ক্ষেত্রে, এবং সেগুলো আমরা এইগুলো ব্যবহার করে অনেকটা উপকার পেয়েছি, তার জন্য সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে পাখি ব্রিডিং সিজনের জন্যই, তখনই ব্যবহার করুন, তার আগে নয়। আর ন্যাচারাল জিনিস দিয়ে পাখিকে ট্রিটমেন্ট করতে পারলে সব থেকে বেটার। পাখিকে নিম পাতা, তুলসী পাতা কিছুটা পরিমাণে দিন, যাতে তারা সেইগুলো নিয়ে মুখে দেয়, এবং সেগুলো ন্যাচারাল ওষুধ, সেগুলো অত্যন্ত ভালো, অত্যন্ত কাজে লাগে। সফট ফুডটা ভালোভাবে দিন, সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সেদিকে খেয়াল রাখুন। জল নিয়মিত দুবেলা করে পাল্টে দিন। আর আপনারা যেমন চুন সুরকি দিয়ে থাকেন, এর থেকে এসেনশিয়াল মিনারেলস